বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেশ ও দেশের বাইরে যে স্থান থেকে এই আসলাম ডেইরি ফার্মের এই ইউটিউব চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন, সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের মাঝে আজকে কিছু বেকারত্ব যারা পড়াশোনা শেষ করে শিক্ষাগত যোগ্যতা শেষ করেও চাকরি পাচ্ছে না, তাদের ডেইরি সেক্টরে ইনভাইট, যাতে তারা এই সেক্টরে আসে যাতে ভালো কিছু করতে পারে, সেই জন্যই কিছু কথা। দর্শক, আমি যেমন আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে এই ডেইরি সেক্টরে আসার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, ভালো আছি। তাই আপনাদের সেরকম মন মানসিকতা যারা বেকারত্ব হয়ে ঘোরাফেরা করছেন, আপনার বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলিগত থেকে কিছু আর্থিক সহযোগিতা নিয়ে আপনারা একটা বকনা কি দুইটা বকনা, বা আপনার যদি সেরকম যদি আপনার ফ্যামিলিগততে যদি সাপোর্ট দেয়, তাহলে আপনারা দোয়াল গাভী একটা কি দুইটা দিয়ে শুরু করতে পারেন। আপনারা যদি শুরুটা করতে পারেন ভালোভাবে, ইনশাল্লাহ শেষটাও ভালোভাবে হবে আশা করি। কারণ এই ডেইরি সেক্টরটা এমন একটা সেক্টর, এখানে যদি আপনারা যদি সুন্দর করে মনোরম পরিবেশে সেই রকম মন মানসিকতা নিয়ে যদি শুরু করতে পারেন, তাহলে আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো হবে। কারণ ডেইরি সেক্টরটা মানুষ বাংলাদেশে এখন অনেকটা পরিমাণে আপনার একটা চাহিদামূলক একটা হয়ে গেছে। সবাই চায় যে ডেইরি সেক্টরে এসে ভালো কিছু করি। অনেক প্রবাসী ভাইরাও আপনার বাইরে থেকে এসে এখন বর্তমানে খামারি হয়ে অনেক ভালো আছে। দোয়া করি দর্শক, আপনাদেরও ভালো হোক সেই কামনা করেই আমি কথাগুলো করব, মনোযোগ দিয়ে শুনবেন। দর্শক, আপনাদের আমি আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেইরি ফার্মের প্রোপাইটার। আপনাদের একটা কথাই বলছি দর্শক, আমার কথাগুলো যদি ভালো লাগে, এই শিক্ষামূলক, চিকিৎসামূলক আপনাদের যে কোনো হেল্প আমার স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, ওখানে কমেন্ট করবেন, কমেন্টে আমি সলভ করার চেষ্টা করব। আর দর্শক, আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। প্রতিটা শিক্ষামূলক, প্রতিটা চিকিৎসামূলক এভরিথিং, আপনার খামার করতে গেলে কী কী করতে হয়, খামারি আপনার গাভীর কী কী চিকিৎসা, সব কিছু আমার প্রতিবেদনে পাবেন স্টেপ বাই স্টেপ। দর্শক, যে কথাগুলো বলছি যে বেকারত্ব, ঘোরাফেরা, এই বিভিন্ন জায়গাতেই আপনার চাকরি বাকরি করতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা আপনার আর্থিক টাকা পয়সার সমস্যা আপনার পড়ে। একটা সরকারি চাকরি নিতে গেলে এখন বিভিন্ন জায়গায় আপনার অনেক ঘুষ, অনেক টাকা দিয়ে করতে হয়, তারপরে হয় না। তো দর্শক, আপনারা যদি সামথিং কিছু টাকা যদি এখানে যদি আপনারা এই করে শুরু করেন, আপনাদের অনেক ভালো হবে, এটা আশা করি। আর আমি আসলাম হোসেন আকন্দ, আপনাদের যে কোনো হেল্প, যে কোনো সমস্যার সমাধান আমি করার চেষ্টা করব। আর যেভাবেই হোক আপনারা এই সেক্টরে যদি আসেন, ইনশাল্লাহ যে কোনো পরামর্শ, যে কোনো জিনিস আমি আসলাম হোসেন আকন্দ আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। কারণ আপনাদের শুরুটা যদি আপনারা ভালোভাবে করতে পারেন, সেরকম মন মানসিকতা যদি নিয়ে আসতে পারেন, তাহলে আমি আশা করি যে এই সেক্টরটা আপনাদের অনেকটা ভালোর দিকে যাবে। আর অনেকটা ভালোর দিকে যদি যায়, আপনারা ধীরে ধীরে একটা বড় খামারে হলে পারে আপনারা যে চাকরি করে যে টাকা আপনারা যে ইন্টারেস্ট আপনারা পাবেন, তার থেকে দ্বিগুণ পরিমাণে এই সেক্টরে আপনারা পাবেন। দর্শক, মনে রাখবেন যে বাংলাদেশ একটা ক্ষুদ্র থেকে এখন মধ্যবিত্ত দিতে যাচ্ছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতারও অনেক দরকার। আপনার যদি শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে যদি আপনারা শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের অনেক কিছু জানাশোনা, অনেক কিছু চিকিৎসা, অনেক ওষুধপাতি, অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আপনারা ভালোভাবে আপনারা জানতে পারবেন। এই জন্য সব ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটা দরকার। তারপরেও অনেক ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন আপনার প্রান্তে অনেক বেকারত্ব মানুষ ঘোরাফেরা করে, অনেক সমস্যার সম্মুখীন হয়, ফ্যামিলিগত অনেক চাপ, যেগুলো আপনার একটা কেয়ার করা আপনার পক্ষে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে যায়। তাই আমি একটা কথাই আপনাদের বলবো যে আপনারা ডেইরি সেক্টরে আসেন, আপনারা অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্টস আপনার পিছুটান আসবে, সেই পিছুটানগুলো ধীরে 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 আপনাদের যাতে কাটায় ওঠে, নিজের জীবনটা নিজের মন মতো সাজানো যায়, সেভাবেই আমি আশা করি আপনারা এই সাইডে এসে আপনাদের জীবনটাকে সুন্দর করে আপনার পরিবেশের সাথে মিলায় নেবেন। আর পরিবেশটা যাতে ভালো হয়, বিঘ্নিত না হয়ে যাতে ভালো একটা পর্যায়ে যাইতে পারেন, আমি সেই আশাই করব। আর আপনাদের এভরিথিং, যে কোনো সমস্যা আপনারা আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি আপনাদের সলভ করার চেষ্টা করব। আর তরুণ যারা ভালো উদ্যোগতা নিয়ে
একটা ভালো উদ্দেশ্য নিয়ে যাতে শুরু করতে পারে। তরুণদের জন্য একটা কথা, তরুণ উদ্যোক্তা মানুষের একটা বিশাল কিছু, কারণ আপনারা যদি সেই পরিমাণে সেইভাবে যদি আপনারা শুরু করতে পারেন, শুরু হয় ভালোভাবে, আপনাদের প্রতিটা সেক্টরে প্রতিটা যে যে জিনিসের প্রয়োজন, কতটুকু কি দরকার, আমি আসলাম হোসেন আকন্দ, আমাকে সরাসরি স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিবেন, যে কোনো বিষয় আমি আপনাদের সুন্দরভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনারা শুরু করেন বসে না থেকে। আপনার ছোট থেকে মানুষ অনেক বড় পর্যায়ে যাইতে পারে, সেই ছোট জিনিসটাকে আপনারা বড় করেন। আমি আশা করি ভালো একটা পর্যায়ে যাবেন। এই সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে আপনার নিম্ন মধ্য ফ্যামিলি থেকেও আপনার লক্ষ লক্ষ কোটি টাকাতে যাওয়ার সম্ভাবনা আছে। তবে পরিশ্রমটা যদি আপনি সঠিক পর্যায়ে নিতে পারেন, তাহলে আপনার অবশ্যই সফলতা আপনার দুয়ারে আসবে। অনেক অনেক কিছু বাধা বিঘ্ন আপনার পার করতে হবে, পার করলেই আপনি ভালো একটা পর্যায়ে যাইতে পারবেন, আমি আশা করি। আর প্রতিটার কথায় একটা কথাই সর্বশেষ কথা, যে কথাটা হচ্ছে আপনারা শুরু করবেন, আর আমি এভরিথিং সকল কিছু সমাধান দেওয়ার চেষ্টা করব। নাম্বার থাকবে আমার, যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্রতিটা কমেন্টে আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। সরাসরি ফোন করবেন, আর ফোনে যদি না পান আমার ইমো নাম্বার থাকবে। ইমো নাম্বারে অনেক ব্যস্ততার মাঝে অনেক মানুষের সাথে কথা বলতে অনেক সময় ফোনে ওয়েটিং থাকে, তো আপনাদের অনেক মন খারাপ হয়। সেই মন খারাপটা যদি না হয় আমার ইমোতে আপনারা একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি সমাধান করার চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই কথা বলে আপনাদের ভালো শুভ কামনা করি আমি এখানেই আজকের এই কথাগুলো শেষ করছি। সামনে আমার প্রতিবেদনে কিছু কালেকশন আপনাদের দেখার অনুরোধ রইল। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।